ক্লাসে তোমাদেরকে দেখালাম একটা রোধকে রোধ কেউ নির্ণয় করা, ঠিক আছে, রোধ নির্ণয়, ঠিক আছে। তার আগে একটা জিনিস বলে দিই, একটা রোধকের কালার কোড যেটা কি, ঠিক আছে, মানে প্রত্যেকটা কালারের ক্ষেত্রে এক একটা কোড হয়। আমরা যে রোধগুলি ইউজ করি কোনো ইলেকট্রনিক গ্যাজেট, ঠিক আছে, ছোটোখাটো গ্যাজেট যে গ্যাজেটগুলো থাকে সেই গ্যাজেটের কী হয়, একটা ছোট্ট দেখো দেখাচ্ছি ছবিটা নিয়ে, ঠিক আছে, ঠিক এরকম ধরনের একটা ছোট গ্যাজেট থাকে, ঠিক আছে, এটা হলো রেজিস্টর, ঠিক আছে। তা এইগুলোর এই ধরনের রেজিস্টারগুলোকে গায়ে কয়েকটা কালার দেওয়া হয়, ঠিক আছে, ওই কালারগুলো দেখে আমাদেরকে চিহ্নিত করতে হয় যে এটার মধ্যে কত ওহম বা কত কিলো ওহম রোধ থাকে, ঠিক আছে। চারটা কালার মনে করো, আমি এখানে আমার ব্ল্যাক কালারটা দিয়ে আমি প্রত্যেকটা কালারকে আইডেন্টিফাই করে লিখে দেবো, ঠিক আছে। আমি শুধু দাগগুলো এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে, সাইনটা করে দিচ্ছি, ঠিক আছে। এরকম কালার করবো, আমার কাছে একটা গ্রিন কালারটা রয়েছে, আমি এখানে দেখলাম গ্রিন কালার, ঠিক আছে, যেহেতু অন্য কালার নেই আমি গ্রিনটা দিয়ে বাকিগুলো রেখেছি, ঠিক আছে। এইখানে কালারটা বলে দিই, এটা তোমরা দেখতেই পাচ্ছ যে এটা সাধারণত গ্রিন কালার, ঠিক আছে। এটা তোমার সাপোজ রেড, ঠিক আছে, এটা ইয়েলো কালার, ঠিক আছে, সাপোজ। আর এইটা আমি ধরলাম মনে করো গোল্ড, ঠিক আছে, এরকম কালার কম্বিনেশন থাকে। তা প্রথম এই তিনটে শাড়ি ফার্স্ট এই তিনটে শাড়ির কালার আমার যে কালার কোড থেকে যে কালার কোডের মধ্যেই থাকে। আর চতুর্থ যেটা থাকে এই কালারটা, এটা হয় গোল্ড, সিলভার, ব্রাউন, রেড ইত্যাদি টাইপের হতে পারে। এই শেষের এই কালারটা, ঠিক আছে, আমি নাম্বারিং করে দিচ্ছি, এটা 1 2 3 4, ঠিক আছে। এই 4 নাম্বারিং যে কালারটা থাকে, সেই 4 নাম্বারের কালারটা আমার টলারেন্সটাকে, একটা রেজিস্টারের টলারেন্সকে নির্ধারণ করে, ঠিক আছে। তা মানে কি, কোনো একটা মনে করো সাপোজ এটার রেজিস্ট্যান্স হলো মনে করো আমি সাপোজ ধরছি মনে করো 1200 ওহম, ঠিক আছে, 1200 ওহম। তাই 4 নাম্বার কালারটা আমার ডিপেন্ড করে টলারেন্স, মানে এটা কত আমার আপ ডাউন হতে পারে, ঠিক আছে। আপ ডাউন বলতে মনে করো গোল্ড কালার থাকলে হয় 5%, ঠিক আছে, 5% মানে 1200 এর 5%, 1200 এর আমার 5%, এটা হলো এটা, মানে ঠিক আছে, এরকম মানে 60 ওহম। তার মানে আমার আসল এই রোধটার ক্ষেত্রে কি হবে, যখন আমি এটা উদাহরণ দিই, সাপোজ একটা অন্য একটা রেজিস্ট্যান্স এটা আমি হিসাব করে তারপর বলছি, তা প্লাস মাইনাস আমার 60 ওহম এটা টলারেন্স হচ্ছে। তা আমি ফার্স্ট একটা কালার কোডটাকে লিখে দিচ্ছি, ঠিক আছে। কালার কোড ব্ল্যাক, ঠিক আছে, প্রথমে ব্রাউন, রেড, অরেঞ্জ, ইয়েলো, গ্রিন, ঠিক আছে, ব্লু, ভায়োলেট, আগে এগুলো আমি নাম্বারিং করে দিচ্ছি,
0 1 2 3 4 5 6 7 তারপর হচ্ছে গ্রে হোয়াইট। ঠিক আছে, তা এটি হলো এখানে আমার কালার কোড। তা কালার কোডে প্রথমে গেছে ব্ল্যাক 0, ব্রাউন 1, রেড 2, অরেঞ্জ 3, ইয়েলো 4, গ্রিন 5, ব্লু 6, ভায়োলেট 7, গ্রে 8, হোয়াইট 9। ঠিক আছে, এটা মনে রাখার একটা আমি ছোট একটা সেন্টেন্স করে দিচ্ছি। বিবি রয়, ঠিক আছে, অফ গ্রেট ব্রিটেন has অথবা very gentle and wise। ঠিক আছে, তা দেখো বিবি রয়, প্রথম বি ব্ল্যাক, সেকেন্ড বি ব্রাউন, আর এর রেড, ও অরেঞ্জ 3 নাম্বার, ইয়েলো 4 নাম্বার। ঠিক আছে, গ্রেট এখানে হচ্ছে জি এর গ্রিন, ঠিক আছে, ব্রিটেন, বি এর ব্লু, ঠিক আছে, ভেরি ভি ভায়োলেট, তারপর জেন্টেলের জি এটা গ্রে, ওয়াইসে এটা হোয়াইট। ঠিক আছে, তা আমি এখানটা মুছে দিচ্ছি। ঠিক আছে, এখানটাতে এইটার আমার কিভাবে আমি এই রোধকটার মানটা যেটা সেটা কিভাবে আমি নির্ণয় করব। তার প্রথমে আমার কি আছে গ্রিন, গ্রিন মানে 5, ঠিক আছে 5 দিলাম। তারপর আছে আমার রেড, ঠিক আছে, রেড আমার 2, ঠিক আছে। তারপর আছে আমার ইয়েলো মানে 4। এবার বলি প্রথম দুটো ডিজিট গ্রিন আর রেড, এই দুটো জাস্ট এত ওহম, তারপর একটা হবে মাল্টিপ্লাই 10 টু দি পাওয়ার মাল্টিপ্লাই। মানে আমার এখানে ইয়েলো কালারটা, ইয়েলো মানে কত আমার 4, তাহলে সেই মাল্টিপ্লায়ারটা, ঠিক আছে 10 টু দি পাওয়ার 4, মানে এখানে 4টা ইয়েলোটা 10 টু দি পাওয়ার 4, এটা এখানে আছে। ঠিক আছে, তাহলে আমরা অ্যাকচুয়ালি রেজিস্ট্যান্স করব 2 3 4 5,20,000 ওহম। এর সাথে আছে গোল্ড কালার মানে 5% টলারেন্স, 52,000 5%। তা কত আসছে এটা হাতে না, তা আমার টোটাল যে রেজিস্ট্যান্স আছে 5,20,000, ঠিক আছে, প্লাস মাইনাস 2600 এত ওহম। ঠিক আছে, টোটাল যে রেজিস্ট্যান্সটা। এরপরে এখানে একটা কালার কম্বিনেশন দিচ্ছি,
ব্রাউন, প্রথমে একটা ব্রাউন হবে, ঠিক আছে, তারপর একটা অরেঞ্জ, অরেঞ্জ কালার দেওয়া আছে, এটা মনে করো, তারপরে রেড, তারপর মনে করো সিলভার, ঠিক আছে। এবার আমার কত রেজিস্ট্যান্স হবে, রেজিস্ট্যান্স ফার্স্টে গেছে ব্রাউন, ব্রাউন মানে 1, অরেঞ্জ 3, রেড, রেড মানে কি বলেছিল, মাল্টিপ্লাই 10 টু দি পাওয়ার 2, ঠিক আছে, 10 টু দি পাওয়ার 2 হলো, ঠিক আছে। আমার তাহলে হিসাবে কত হলো, 1300। এবার 1300 যেটা আছে, 1300 আমার 5% থাকে গোল্ড কালার, গোল্ড কালার থাকে 5% টলারেন্স, মানে 5% আপ ডাউন হতে পারে। এবারে যেটা থাকছে সেটা হচ্ছে সিলভার কালার, তো সিলভার কালার হলে হয় আমার 10% আপ ডাউন, তা 1300 এর 10%, ঠিক আছে, এটা খেলাম কত হলো 130, তার 130 মানে হচ্ছে 1300 ওহম প্লাস মাইনাস আমার 130, এত, ঠিক আছে। আবার এই কার্বন রেজিস্ট্যান্স আরেকটা উদাহরণ দিয়ে লিখছি, ঠিক আছে। এখানে লিখছি কি হলো, এটা মনে করো অরেঞ্জ ছিল, অরেঞ্জ আছে, এটা মনে করো ব্ল্যাক দেওয়া আছে, ব্ল্যাক, এটা মনে করো সিলভারই আছে, ঠিক আছে। তখন সেই ক্ষেত্রে রেজিস্টরটা কত রেজিস্ট্যান্স হবে, ঠিক আছে। তা এরপরে ফার্স্টে আছে ইয়েলো, ইয়েলো কালার, তেমন কেমন 4 এখানে, তারপরে আছে অরেঞ্জ, অরেঞ্জ মানে 3, তারপর আছে ব্ল্যাক, ব্ল্যাক মানে 10 টু দি পাওয়ার মাল্টিপ্লাই 0, ঠিক আছে। তা পাওয়ার যেটা হয় সেটা আমার 0 আসছে, তা আমার এখানে কত আসছে 3 ইনটু 1, আমার হচ্ছে 43 ওহম। সিলভার মানে 10% আপ ডাউন আছে, ঠিক আছে। সিলভার টলারেন্স যেটা শেষের কালারটা দেখে মুছে বুঝবো টলারেন্স, তাই এটা টলারেন্সটা আমার 10%, 3, তাহলে আমার হলো 43 প্লাস মাইনাস 4.3, ম্যাথ তো প্লাস, ঠিক আছে। এটি হলো এক্ষেত্রে রেজিস্ট্যান্স। এবারে যদি কোনো প্রবলেম থাকে তাহলে টিচিং টেলিগ্রাম যে চ্যানেলটা আছে যে টিচিং, সেটা তোমরা ডিসকাস করতে